থেকে ক্ষিপ্ত গতিতে ঘোড়ার পৃষ্ঠে একজন সওয়ার হয়ে আসতেছে, ধুলা উড়াইতে উড়াইতে চিৎকার দিয়ে বলতেছে, থামো, একটু অপেক্ষা করো, থেমে যাও। তরবারি স্থির হয়ে গেল। সকলের চোখ এখন অশ্বারোহী ওই আগন্তুকের প্রতি। ব্যাপার কি? তিনি আসলেন, তার হাতে তীর এবং ধনুক, আর এক হাতে ভাঙ্গা নাক। তিনি একজন মুসলিম, তিনি একজন সাহাবী। উপস্থিত জনতার সামনে তিনি বিবৃতি দিলেন, নাক আমি ভেঙেছি, নাক যদি কাটতেই হয় নাকটা আমার কাটা হোক, কিন্তু গভর্নরের নাক নয়। খ্রিস্ট জগৎ যারা, তার অবাক হয়ে গেল। ব্যাপার কি? এইরকম একটা শাস্তির মজলিসে অপরাধী নিজে নিজের অপরাধ স্বীকার করে নিজের নাক দিতে প্রস্তুত, বড় আজব ব্যাপার। প্রশ্ন করা হলো, নাক তুমি কেন ভেঙেছ? লোকটি জবাব দিল, মুসলিম, যে আসলে ইচ্ছাকৃত ভাবে আমি নাক ভেঙে ফেলি নাই। এই নাকের উপর একটা পাখি বসা ছিল, মূলত আমি পাখিটা শিকার করতে চেয়েছিলাম। আমি তীর এবং ধনুক সেট করে যে মুহূর্তে তীর নিক্ষেপ করেছি, ভুল বশত পাখির গায়ে না লেগে তীরটা নাকে লেগে যায়, এই জন্য নাকটা ভেঙে গেছে। দোষ করলে আমি করেছি, আমাকে শাস্তি দেওয়া হোক, গভর্নরকে নয়। উপস্থিত হাজার হাজার মানুষগুলো অবাক হয়ে গেল। এর নাম তাহলে ইসলাম, এর নাম ইসলামের নীতি এবং ইসলামের উদারতা। গভর্নর নিজেও শাস্তি নিতে রাজি হলেন, কিন্তু অপরাধী নিজেই ধরা দিল। অপরাধী নিজেই শাস্তি পেতে ইচ্ছুক হলো এবং সে প্রস্তাবে রাজি হয়ে গেল। এটা তো বড় সমাহান ধর্ম, যেই ধর্ম অন্য কোনো ধর্মকে উপহাস করা হয় না, যেই ধর্মে অন্য কোনো ধর্মের অধিকার ক্ষুণ্ণ করা হয় না, যেই ধর্মে অন্য কোনো ধর্মের মানুষের বিচারকে অবজ্ঞা করা হয় না, এই ধর্ম তো সমাহান ধর্ম। ওই মুহূর্তে উপস্থিত হাজার হাজার খ্রিস্টান ইসলাম এবং ইসলামের শাসকের সমাহান আদর্শ দেখে তারা বলল, তাহলে এই ধর্মের শান্তি, যেই ধর্মের ভিতরে আছে ন্যায় এবং ইনসাফ, সেই ধর্মে দীক্ষিত হতে চায়। হাজার হাজার খ্রিস্টান মিশরের জমিনে সেদিন আল্লাহর তাওহীদের তলে পতাকার তলে তারা শামিল হয়ে গেল। একযোগে তারা পড়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, বোঝাইতে চাইলাম, ইসলাম অন্য কোন জাতি ধর্মের মানুষের ধর্ম পালনে কখনো বাধা প্রদান করে না। ভারতবর্ষে ব্রিটিশের শাসনের আগেও প্রায় ১৫০০ বছর, ভারতবর্ষে ব্রিটিশের শাসনের আগেও প্রায় ১০০০ বছর মুসলিম শাসন ছিল ভারতে। কিন্তু জোর করে হিন্দুদের প্রতি জোর করে কোনো আইনকে চাপিয়ে